তোমার এই ধরনের কথাবার্তা আমি বহুদিন ধরে শুনছি, আমার আর এখন ভালো লাগে না। তাহলে কি ধরে নেবো একসময় ভালো লাগতো? তোমার এই প্যাচানের কথার উপরে জবাব দিতে আমার ইচ্ছা করছে না। তুমি এখন যা করো তা হচ্ছে খেলা, ইউ প্লে উইথ ওয়ার্ডস। আমার খুব মাথা ধরেছে, আমি এক কাপ কড়া কফি বানিয়ে খাবো, তুমি খাবে? হ্যাঁ খাবো। যাবার আগে আমার একটা প্রশ্নের জবাব দিয়ে যাবে, সত্যি জবাব। তুমি কি এখন আমাকে ভালোবাসো?